হ্যালো বন্ধুরা, আজকে আমি ধীরেন ভাইয়ের বাসায় গেতাছি। ধীরেন ভাই একজন বেমারি অসহায় মানুষ। ধীরেন ভাইকে আমি অল্প আমার সামর্থ্য অনুযায়ী আর্থিক হেল্প করব। তো এই যে আমি ধীরেন ভাইয়ের বাসায় আসলাম। ধীরেন ভাই ধীরেন ভাইয়ের পাশে আজকে এই জন্যে আসলাম যে ধীরেন ভাইয়ের একটা জটিল বেমার হয়েছে এবং একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টে ধীরেন ভাইয়ের এই পার হাড্ডিটা ভেঙে গেছে। তো ধীরেন ভাই খুব অসহায় এবং দরিদ্রতা হইতে জীবনযাপন করতে আছে। আমি ধীরেন ভাইকে কিছু আর্থিক সহায় আগবাড়াইবার জন্য আসছি। আর ধীরেন ভাইয়ের কাছে থেকে ধীরেন ভাইয়ের বিষয়ে ডিটেলস আমি জানবো। আচ্ছা ধীরেন ভাই, তুমি কেমন আছো? ভালো আছি। তোমার ফ্যামিলিতে কে কে আছে? ছেলে একটা, মেয়ে একটা, মা আছে আর মিসেস আছে। হ্যাঁ হ্যাঁ বলো। ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে? ছেলে 4-এ পড়তেছে, মেয়ে প্রাকে পড়তেছে। ভালো ভালো। তো তুমি আজকে কয়াকুচি বাজারে কত বছর ধরে কাজ করতেছো তুমি? 23 বছর ধরে কাজ করছি। হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে। তোমার বর্তমান ব্যবসা বাণিজ্য কিরকম চলছে? মোটামুটি চলে। হ্যাঁ, সারাদিনে কিরকম উপার্জন হয়? সারাদিনে কখনো 250-300 টাকা, হ্যাঁ 500 টাকা, 250-300 টাকা দিয়ে সারা সংসারটা চলান লাগে। চলান যায়। অনেক মানে কষ্টে চলছে সংসারটা। বর্তমানে যেটা মানে শাকসবজি বা খাদ্য সামগ্রীর যেটা দাম, মানে ওই পয়সায় তোমার অনেক কষ্ট হয় আর কি, মেকআপ হয় না। তো তোমার যেটা বেমার হয়েছে, তো এইখানে তো বহুত টাকা লাগবে। তো টাকা পয়সা তুমি কেমনে কি জোগাড় পাতি করছো? মানুষ দেখি কেউ যদি করে, কতজন ধার দুবার চাইছি, যদি তার মানে তোমার টাকা জমা নাই? নাই, এভরিথিং জমা নাই টাকা। কিছু আসিল, বাসার কাজ করলাম, কাজ করার পর ফট করে বেমারটা ধরা পড়লো। তোমার কি বেমার হচ্ছে? কিছুদিন 1 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়ে হাড় ফাটছিল। এখন ওই যে নতুন করে বেমার ধরা পড়ছে, অ্যাপেন্ডিক্স। অপারেশন করা অনেক টাকা লাগে না? এখন টাকা প্রাইভেটে করলে কমসে কম যদি পয়সাপাতি দিয়ে করা যায় 17-20 হাজার টাকা লাগবে। তো আরো যেটা হাড়াটা ফাটছিল ওইটাও রি-অপারেশন করা লাগবে? ওটা রি-অপারেশন মানে কি, ওইটাতে এখন চলতেছে। ডাক্তার বলছে না, অপারেশন না করলেও চলবো, কিন্তু অ্যাপেন্ডিক্সে অপারেশন ইমার্জেন্সি করতে লাগে। তো আমি আছি, তোমাকে আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে হেল্প করব। তো আশা করি আমি এরকম যে যত দূর পারে তোমাকে সহায় করুক। মানে আমি তো তোমাকে আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে সহায় করলাম। অনুভব হয়েছে, মানে ভালো লাগছে। আপনি বহুত দিন ধরে আপনি আজকে না, আপনি এটা নিয়ে 3বার হেল্প করলেন। লকডাউনের টাইমে একবার, অ্যাক্সিডেন্ট যখন হয়েছিলাম, ঠ্যাংটা ভাঙছিল, তখন হেল্প করছেন আপনি। এখন এই যে অ্যাপেন্ডিক্সের কথা উনি আপনি হেল্প করছেন। আপনি নগর কয়েক যদি লোক পাওয়া বহুত টান আছে। আমি চেষ্টা করি যত দূর পারি, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই আমি।